আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম টটেজায়। যারা ভালো একটা হেয়ার ড্রায়ার খুঁজছিলেন তাদের জন্য এটা ভিএনজি হাই কোয়ালিটি 3100 মডেলের এই হেয়ার ড্রায়ার দিয়ে আপনি চুল দ্রুত শুকাতে পারবেন। লং লাস্টিংয়ের ক্ষেত্রে কিংবা যারা খুব বেশি ভরসমান লং লাস্টিং এই ধরনের কিছু চাচ্ছেন তাদের জন্য ভিএনজি চোখ বন্ধ করে একটা বিশ্বাসের জায়গা হতে পারে। এটাতে ২টা ফিচার আছে। একটা হচ্ছে হট, একটা কুল। সেই সাথে ফিল্টার আছে ২টা। এটা ২০০০ ওয়াটের একটা হেয়ার ড্রায়ার, যেটা অ্যাসিমোটোর খুব দারুণ এবং খুব ফাস্টেস্ট কাজ করে। ভিএনজি ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্টেই আসলে অনেক বেশি লং টাইম পারফর্ম করে, ঠিক টটেজার মতো। আস্থা রাখতে পারেন ভিএনজিতে। ভিজিট করেন এখনই টটেজা।